Bird, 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 হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই লাইফ ক্যানভাস। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বৈশাখের আগের দিন যে ইলিশ মাছটা আনা হয়েছিল। 14ই এপ্রিল আমাদের পহেলা বৈশাখ ছিল, তো তার আগের দিন পহেলা বৈশাখ তো সেলিব্রেট করতে হবে, এই জন্য মাছটা আনা হয়েছে। আর আগের দিন তো কেমন দাম নেয় সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো যাই হোক, ওর বাবা একটা ভালো ইলিশ মাছ এনেছিল, সো সেটা কাটার পরে এতটাই ফ্রেশ ছিল মাছটা যে ওই দিন রাত্রে রান্না করে না খেয়ে পারলাম না। তো ওই দিন আমি 2 টুকরো ইলিশ মাছ ছোট ছোট টুকরো করে আমাদের 4 জন আমরা মেম্বার তাদের জন্য চচ্চড়ি মতন রান্না করেছিলাম। ইলিশ মাছের চচ্চড়ি কিন্তু আমার ভীষণ পছন্দ, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক বড় ইলিশ মাছটা, ভালোই বড় ইলিশ মাছটা। বিশাল বড়। কতটুকু ওজন বলো তো? 1 কেজির কাছাকাছি, 950 গ্রাম। 1 কেজি 1272 গ্রাম। এত ছোট মাছ 1200, এরকম সাইজ তো সাজা মাছের পরে লেস কেটে বলছি। কত বড় মাছটা দেখো, দেখো পুরো এক হাত, দেখছো? আমি কিন্তু খুব ভালো মাছ কাটতে পারি না, তবুও এই স্পেশাল দিনের স্পেশাল মাছটা কাটার খুবই ইচ্ছা হয়েছিল। প্রথম কাটাই আসলে এমন নার্ভাস লাগছিল যে নষ্ট করে ফেলেছিলাম একটা টুকরো কাটতে গিয়ে। তারপরেও চেষ্টা করে সুন্দর করে লাস্টে কাটাটা শেষ করেছিলাম। তো যাই হোক, শেষমেশ মাছটা কেটে ফেলেছিলাম আর কি। বড় করবো, ছোট করবো? বেশি মোটা হয়ে গেল। গর্ব তো করতেই হবে, মাছ তো কখনো কাটি না। তো প্রথম টুকরাটাই এত মোটা আর এত বড় করে ফেলেছিলাম, তো ওইটাই 2 টুকরো করে নিলাম। আরও 2 টুকরা মাছ নিয়ে এখন পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে মাখিয়ে একদম মানে লাগা লাগা কড়াইয়ে লাগা লাগা চচ্চড়ি করব। এই চচ্চড়ি দিয়ে গরম ভাত খেতে যে কি মজার, যারা খেয়েছেন তারা তো জানেনই। ইলিশ মাছের চচ্চড়ি হলে আর কোনো তরকারি কিন্তু লাগে না, আমার স্পেশালি এত পছন্দ আমার কাছে। কিন্তু ইলিশ মাছ বেশি একটা খাই না, কারণ একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো এই কারণে ইলিশ মাছটা বেশি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরেও মাঝে মধ্যে ওকেশনালি খাওয়া পড়ে যায় আর কি। তো অনেক দিন পরেই ইলিশ মাছ খাচ্ছি। তো আবার
নেক্সট ডেতে আবার ইলিশ মাছগুলো ভাজি করব, এই জন্য টুকরোগুলো বড় বড় করে কেটে উঠিয়ে রাখলাম। এই ভিডিওটা আপনারা আমার নববর্ষের ভিডিওতে দেখেছেন, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এই ভিডিওটা আগেই শেয়ার করার কথা ছিল, কিন্তু আসলে এত ব্যস্ত জীবন আর এতটা সংসার জীবনে এতটা সময়ের অভাব, কারণ আমরা তো গৃহিণীরা একা হাতেই সব কিছু করি, তাই না? আমাদেরকে তো হেল্প করার কেউ নাই। এদিকে সংসার, এদিকে বাচ্চা, সব কিছু সামলে আমাদের এই শখের কাজটা করতে হয়। আসলে ইউটিউবিং করতে এসে যে কতটা কষ্ট আর কতটা সাফারিং আমরা যে ভোগ করি সেটা আমরা নিজেরাই জানি। কারণ কি, অনেকে হয়তো বা সাপোর্ট পায়, অনেকেই হয়তো বা অনেকভাবে হেল্প পায়, যে কারণে তাদের কাছে সেটা ইজি হয়ে যায়। কিন্তু আমাদের মতন যারা ইউটিউব করে, আমি জানি না স্পেশালি আর কে আছে, আমাকে কিন্তু ভিডিও করা থেকে শুরু করে সব কিছুই আমার নিজের হাতে করতে হয়। ইভেন আমি আমার আর একটা চ্যানেলেও আমি সবসময় বলেছি, সেটাও আমাকে করতে হয়, কিন্তু ইদানিং এতটা কষ্ট হচ্ছে যে ওই চ্যানেলটাও আমি গ্রো করতে পারছি না, বা ওই চ্যানেলটাও আমি কাজ করতে পারছি না ঠিক মতন, যেই কারণে ওইটারও দর্শক অনেকটা চলে গেছে। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদের কাছে এটুকুই রিকোয়েস্ট আমার। আপনারা যদি না সাথে থাকেন তাহলে কিন্তু এত কষ্ট করে ভিডিও করে আমরা কিন্তু হতাশায় ভুগবো, আমাদের কিন্তু ভিডিও করার আগ্রহটা কমেই যাবে। তো ওই দিন সন্ধেবেলা দেখেন কি অবস্থা, গ্যাস একেবারে কম, একেবারে হাই দেওয়া, একদমই অল্প। সবাই এখন সেহরির জন্য মনে হয় রান্না করতেছে। এখন বাজে হচ্ছে প্রায় 8:30, গ্যাস নাই চুলায়। তো বৈশাখের জন্য ইলিশ মাছ আনলো, তো দুইটা টুকরো ছোট ছোট করে টুকরো করে আমরা রাত্রে খাবো, এই জন্য একটু চচ্চড়ি করছি, আর ভাজি করার জন্য তুলে রাখলাম ফ্রিজে। তো আমার ইলিশ মাছের চচ্চড়িটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে। এখন খালি ঝোলটা একটু শুকিয়ে গেলে, লাগা লাগা হয়ে গেলে কড়াইয়ের নিচে আমি চুলাটা বন্ধ করে দিব। এখন শেয়ার করছি পরের দিন সকালের কিছু টুকটাক কাজকর্ম। পরের দিন সকালে মশলাদানিটা খুব ভালোভাবে পরিষ্কার করে আমার কিছু প্রয়োজনীয় মশলা আমি এই দানির মধ্যে ভরে রাখছি, যেগুলো আমার নিত্য প্রয়োজন হয়, ঠিক সেই মশলাগুলো আমি এখন এই দানির ভিতরে ভরে রাখবো।
গোলমরিচ, কালো গোলমরিচ, জিরা, পোস্ত আর এখানে আছে এলাচি। তো আমি এই 7টা মশলা এখানে রাখলাম। এর ভিতরে আরও মশলা আছে, আরও অনেক শুকনো মশলা আছে, আর যেগুলো সচরাচর রান্নার কাজে প্রয়োজন হয় সেগুলোই রেখেছি। যেমন জিরাটা ফোড়ন দিতে লাগে বেশি, এলাচ তো সবসময় লাগে, লং লাগে, তারপরে কালো গোলমরিচ লাগে। ব্যাস, মশলাগুলো ভরা হয়ে গেল। এখন আমি এটা কিচেনে রেখে দিব। অনেক সময় প্যাকেট খুললে পোলাওয়ের চাল সম্পূর্ণ লাগে না, বেঁচে যায় কিছু কিছু। তো পুরো 1 কেজি অনেক সময় রান্না লাগে না। তো এটা স্টোর করার জন্য এরকম একটা কন্টেনারে আমি রাখি। অল্প অল্প করে যেগুলো বেঁচে যায় এটা জমায় তারপরে আমি একবারে যখন রান্না করি তখন রান্না করে ফেলি। তো কাজ কম থাকায় আমি একটু রান্নাঘরের টুকটাক কাজ করে নিচ্ছি আজকে। রান্নাঘরের তাকগুলো খুব এলোমেলো হয়ে গেছে, তো আমি এরকম একটা কাঠের বক্স আছে আমার, মানে তাক করা কয়েক তাকের, এগুলো বুক শেলফের মতন আর কি। তো এর মধ্যে আপনি যা ইচ্ছা তাই রাখতে পারবেন। তো আমি এটা রান্নাঘরে জিনিসপত্র রাখার কাজে ব্যবহার করছি। তো এখানে আমি এখন এগুলো সুন্দর করে একটু পরিপাটি করে রাখার চেষ্টা করছি, আমার প্রয়োজনীয় জিনিসগুলো। ঠিক আমার যে জিনিসগুলো প্রয়োজন হয় তো সেগুলোই আমি হাতের কাছে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো একবারে পুরো রান্নাঘর ক্লিন করা একার পক্ষে খুব কষ্ট হয়ে যায়। তো যখনই সময় পাই টুকটুক করে অল্প অল্প করে পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার এই মেসি রান্নাঘরটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর রান্নাঘর না, তারপরেও আশা করছি একদিন শেয়ার করব আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা কিন্তু খুবই এলোমেলো, কি করেছি কি দিয়েছি আমি নিজেও জানি না। যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।